নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে কাপ মে বি দ্য সিমটম অফ টিউবারকুলোসিস, কাশি টিবির লক্ষণ হতে পারে, এটা নিয়ে আলোচনা করব। এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। কাশি কার না হয়? নাকে জল পড়া, গা হাত পায়ে যন্ত্রণা, চোখ লাল হওয়া, একটু গা ম্যাশ ম্যাশ করা, এটা থাকে। তারপরে নাকে জল পড়াটা বন্ধ হলে খুব খুব করে কাশি রয়ে যায়, কিন্তু সেটা 2-5 দিনের ভেতরে অটোমেটিক সেরে যায়, অথবা মিনিমাম ওষুধ খেলেও সেরে যায়। কিন্তু যদি দেখা যায় এই জিনিসটা অনেক দিন ধরে লিঙ্গার করছে, দ্যাট মিনস পারসিস্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের চিন্তা ভাবনা অন্য করাই ভালো। যেমন কাশিটা যদি খুব খুব করে রয়ে যায় এবং খিদে মন্দা থেকে যায়, শরীরের ওজন কমতে থাকে, শীর্ণকায় হয়ে যাওয়া, ক্ষুধা মন্দা, সবসময় একটা জ্বর ভাব, বিরক্তি, কাজে অনীহা, ক্লান্তি এবং চোখ মুখ দেখলেই মনে হবে যেন কতদিনের রোগী না খেয়ে দিয়ে আছে, এইসব লক্ষণ যদি থেকে থাকে এবং সবসময় গায়ে যদি একটা জ্বর ভোগ হয়, খুব রেয়ার যদি দেখা যায় যে কফের সাথে রক্ত আসছে, অথবা চেস্ট পেন হচ্ছে, বুকের একটা যন্ত্রণা, ফ্রিভাবে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, কেউ যেন আঁকড়ে ধরে আছে এবং জোর করে নিঃশ্বাস নেবার প্রচেষ্টা, এই লক্ষণগুলি থাকলে আমাদের কিন্তু তৎক্ষণাৎ ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে নেয় ভালো। সেক্ষেত্রে ব্লাডের টিসি, ডিসি, ইএসআর, হিমোগ্লোবিন, স্পুটাম ফর এএফবি, মান্টু টেস্ট এবং চেস্ট এক্সরে করা হয়। যদি দেখা যায় যে ইএসআর বেশি থাকে, মান্টু পজিটিভ হয়, স্পুটাম এএফবি যদি পজিটিভ হয়ে থাকে এবং চেস্ট এক্সরেতে যদি কোনো প্যাচ থাকে, তাহলে ইট ইজ ফেভারেবল ফর টিউবারকুলোসিস। সেক্ষেত্রে কিন্তু দেরি না করে তৎক্ষণাৎ ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করে সেই মতো চিকিৎসা গ্রহণ করা এবং চিকিৎসার সাথে সাথে সেই অনুযায়ী খাদ্য গ্রহণ করা। কারণ শুধু চিকিৎসা করলে হবে না, এর সাথে খাবার দরকার। আগে বলা হতো টিবিকে রাজরোগ, অতএব আপনি না খেলে শুধু চিকিৎসা করালেই যে আপনি সুস্থ হবেন, এটা কিন্তু ভুল ধারণা। আপনাকে দুটোই প্যারালালি রাখতে হবে, তবে কিন্তু আপনি সুস্থ হবেন। তবে ভয়ের কিছু নেই, কাশি হলেই যে টিবি হয়েছে এটা ভুল কথা। পরীক্ষা নিরীক্ষা ডাক্তারবাবু ক্লিনিক্যাল আয় আপনাকে তার উত্তর দেবে। তবে নিজে কখনোই রোগের লক্ষণ, রোগ দেখে আপনি রোগের ডায়াগনোসিস করে নিজে কোনো ওষুধ খেতে যাবেন না। অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ মতো চলবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপ দেওয়া লিঙ্কে নিজেদের অ্যাড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।